ভিক্ষার কারণে আসে ভিক্ষা পেলে বড় খুশি ওরে সদাগর কি সদাগর সদাগর একবার করো মনসারি পূজা ওরে ও সদাগর আমার বাণী করে না বুঝিব আমি শুনলে কানি আমার বাণী করে না বুঝিব আমি ওরে ও আরে হাই কানি রে তোর বুঝাই শত পদাঘা তোর বুঝাই শত পদাঘা যারা করে আমার পূজা তাদের করি ধনী রাজা ওরে ও সদাগর যারা করে আমার পূজা তাদের করি ধনী রাজা ওরে ও সদাগর ও কি সদাগর সদাগর একবার করো মনসারি পূজা ওরে ও সদাগর মা দুর্গা দেবীর চর আশীর্বাদে এত ধন তোর ধনের নাহি প্রয়োজন ও কানি রে তোর বুঝাই শত পদাঘা তুমি মহাভুল করতে চলেছো জান আর তুমি আশীর্বাদে ভক্তের মানব হয়ে এই শিবদহিতা পদ্মাবতীর সঙ্গে করছো বাদুর সংবাদ তার প্রতিফল মহাভয়ঙ্কর যে হাতে বুঝি আমি ওই শঙ্কর ভবানে কখনো না পুজিব ওই দুষ্টু দুরাচারী কুচক্রী কানে সেই হস্ত পুজো তুমি দেব শিরোমণি যাই হস্ত পুজো দেবে একটু সাধারণ দেশি জুয়া বাসিনে মনুষমা মনুষমা রাখির জননী মনুষমা যারা ডাকি আমার মামা বলি যারা ডাকি আমার মামা বলি তাদের আশা হয় পূরণ তাদের আশা হয় পূরণ মনসামা মনসামা রাখির জননী মনসামা শিবের নন্দিনী পাতালো বাসিনী শিবের নন্দিনী পাতালো বাসিনী আমি দেবী মনুষায় গো আমি দেবী মনুষা মনুষা মনুষমা মনুষমা নাকের জননী মনুষমা যারা ডাকি আমায় মামা বলি যারা ডাকি আমার মামা বলি সকল আশা হয় পূরণ সকল আশা হয় পূরণ মনুষমা মনুষমা পাতালো বাসিনী মনুষমা কেমনি দর্শন কথা পাই আমি ওই তো সে মোচনে দেয় না সেই পুষ্পদল ওরে বানিয়ে সৃষ্ট সদগর তুমি কি ভেবে তো চাও
এক মূর্তির মানব হয়ে তুমি এই পাতাল বাসিনী শিবদহিতা পদ্মাবতীকে করবে তুমি পরাজয়। তুমি জানো না এই পাতাল বাসিনী অনুসা যদি চাই তোমাকে সেই নয়নে জল বর্ষণ করতে হবে কিন্তু তুমি ছলনা করেছো ছলনা করে একা একা অষ্টবর সজ্জিত করে তুমি একাকে সকল দেবগণের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো। এই পাতাল বাসিনী শিবদহিতাকে অপমান করে চলে যাচ্ছ তুমি সেই উজানি নগরী তোমার পুত্রের বিবাহ দেবার কারণে। কিন্তু জানো না চাঁদ এই শিবের অরসে জন্ম নেওয়া শিবতনয় মনুষ্য কতটা ক্ষমতা। তোমারই কাছে যাবো আমি সেই বৃদ্ধা ব্রাহ্মণ রূপ ধারণ করি যদি পবিত্র হস্তে মৌরাগে চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও করিব তোমার পুত্রের মঙ্গল তাহলে হবে তা মঙ্গল। আর বিলম্ব নয় অবিলম্বে সাচ্যদাম মহাঙ্করাত নিয়ে চলো এই মুহূর্তে তুমি সেই চাঁদের নিকটে। সকলে আনন্দ করো, নৃত্য করো, জয় জয় হরগৌরীর জয়, জয় শিব শম্ভুর জয়। এগিয়ে চলো, এসো সকলে আনন্দ করো, নৃত্য করো। আজ মোর পুত্রের শোভন বাজাও বাজিয়া বাজাও, এগিয়ে চলো, জয় জয় মা ভবানীর জয়। সকল বরযাত্রী আনন্দ করো। নৃত্য করো, আনন্দ করো, জয় জয় শিব শম্ভুর জয়।
চলুন সদাগর বাবু, চলুন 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 চলুন। এগিয়ে চলো, জয় জয় পিতা ভালো ঈশ্বরের জয়। ভিক্ষাং দেহি বাছা। একই কোন নারীর কণ্ঠস্বর মমকর্ণ ভেসে আসে, আজ এই প্রথমাজে পথ রুদ্ধ করে দাঁড়ালে বলো। ওগো বাছা, হ্যাঁ আমি যে এক বৃদ্ধ ব্রাহ্মণী, আমি তোমার কাছে কিছু ভিক্ষি চাই, আমাকে ভিক্ষি দাও বাছা। কি বললে? তুমি এক বৃদ্ধ ব্রাহ্মণী, এই প্রথমাজে দাঁড়িয়ে তুমি ভিক্ষি চাইছো? তবে বলতে পারো গো মা ব্রাহ্মণী মা, বলো। আজ আমার পুত্রের শুভবরী নয়, তাই আজ লক্ষ লক্ষ পর্যন্ত সংগ্রহ করে ছুটে চলেছে উজানি নগরে পুত্র বিয়ে দেওয়ার তরে। তাই আমার কাছে অন্য কোনো ভিক্ষে নয়, তাই তোমায় দেব। তুমি ছুটে যাও আমার রাজপ্রাসাদে চম্পলায় রয়েছে আমার সহধর্মিণী মহারানী সরকা, সে মন প্রাণ উজাড় করে দিয়ে তোমায় ভিক্ষে দেবে। বাছা গো, হ্যাঁ মা, চলতে ফিরতে পারি না, আমি বৃদ্ধা ব্রাহ্মণী, কেমন করে তোমার সেই চম্পানে নগর যাব? যাওয়ার মতো শক্তি ক্ষমতা নেই বাছা। তাই তো এই শুভযাত্রায় যদি একটিবার আমায় ভিক্ষে দাও, হ্যাঁ তবে যে তোমার মঙ্গল হবে। তা সত্য মা, আজই প্রথমে যদি অন্য ভিক্ষে দিতে পারি, আবার পুত্রের যে কল্যাণ হবে। কিন্তু বলতে পারো মা, এই প্রথমাজেই আমার কাছে দেওয়ার মতো তো অন্য নেই যে তুলে দেব তোমার হস্তে ভিক্ষে। আমি এমনকি ভিক্ষে দিলে তুমি সন্তুষ্ট হবে বলো? আচ্ছা গো, হ্যাঁ কিন্তু আমি কি ভিক্ষে দিতে পাই? দেখতে পাচ্ছ ওই তো তোমার পালকির পাশে রয়েছে হাজার হাজার পুষ্প সাজি, হ্যাঁ সেখান থেকেই পুষ্প আমার চরণে অর্পণ করে দাও। ও আজ তুমি দেখতে পেয়েছো ওই পুষ্প রালিতে রয়েছে পুষ্প, সে পুষ্প তোমায় যদি ভিক্ষে দিই, তবে তোমার আবার পুত্রের কল্যাণ হবে। শুধু কল্যাণ নয়, আজ তুমি আনন্দিত হবে, তাই না? আমি জিততে পেরেছি তোর ওই ভিখারিনী ভেসে এসেছিস তো। এই প্রথমে ভিক্ষা চাইবার আছে, তবে আমি দেবো। মা ব্রাহ্মণী মা, আমি যে তোমায় ভিক্ষে দেবো। ভিক্ষে দেবে বাছা? হ্যাঁ মা, হ্যাঁ। কেন দেবো? তবে একটি শর্ত রয়েছে মা। এমন কি শর্ত বাছা? চেয়ে দেখো আমার হস্তে রয়েছে মা ভবানীর দেওয়া হেতার যষ্টি। এই প্রথমাজে আমি 3খানা গণ্ডি কেটে দেবো। এই গণ্ডি অতিক্রম করে যদি তুমি আসতে পারো, এই বণিক শ্রেষ্ঠ কটিশ্বর পুত্র সকল বরযাত্র গণের সাক্ষাতে কথা দিচ্ছে, আমি হাসতে হাসতে পুষ্প তোমায় ভিক্ষে দেবো। তবে বেশ, আমি সেই শর্তে রাজি রয়েছি। বেশ, তবে বিলম্ব কেন? অবিলম্বে তোমায় ভিক্ষে দেবো। ও গো দেবাদিদেব মহাদেব, কৃপা করো, তুমি কৃপা করো। সর্বপ্রথমে গণ্ডি কাটিলাম আমি, জয় জয় পিতা ভালা মহেশ্বরের নাম নয়। দ্বিতীয় গণ্ডি কাটিলাম আমি, জয় জয় হরগৌরী মা ভবানী মা দুর্গার নাম নয়। তৃতীয় গণ্ডি কাটিলাম আমি, সেই শ্মশান বাসিনী উলঙ্গিনী উন্মাদিনী মুন্ডমালিনী জয় জয় মা কালী বলে। এই তো সেই পুষ্প ডালিতে রয়েছে পুষ্প। আজ আমি হস্তে নিয়েছি পুষ্প। এসো মা বৃদ্ধ ব্রাহ্মণে, এসো। এই নাও মা, নাও এই নাও মা। আচ্ছা, আমার হৃদয় খানা বড় বাকল হয়, আমি তো তোমায় ভিক্ষা দেবো পুষ্প। এসো মা, নাও। সুজি, পিতা মাতার নামকরণ করি দণ্ডি কেটেছি, আর যদি দণ্ডি লঙ্ঘন করি তবে যে আমার পিতা মাতাকে অসম্মান করা হবে। কিন্তু ভিক্ষে যে নিতেই হবে আমায়। না, ভিক্ষে দাও চাও। এই নাও। এসব ব্রাহ্মণী মা, আজ কেন তুমি এই গণ্ডি অতিক্রম করতে পারো না? আজকে সকল বরযাত্রগণ আমার মুখোমুখি রয়েছে,
আচ্ছা আমি তোমায় কথা দিয়েছি, এসো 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 আমি ভিক্ষে নিয়ে বলছি। এসো দাও। এই নাও। আশা করি এসেছো চাঁদ। একটিবার তুমি সে পবিত্র হস্তে রাঙা চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও। সকল আশা আকাঙ্ক্ষা তোর হবে ব্যর্থ। ধিক ধিক বেটি লঘু জাতি কানে, ধিক ধিক বেটি লঘু জাতি কানে। আর লুকাইয়া চাস চাঁদ বণিকের হাসতে ফুল বানে। লজ্জা করে না, লজ্জাহীন নারী। তুমি মহাভুল করছো চাঁদ। কিসের ভুল? এই অহংকারের কারণে তোমার একা 6 পুত্র কেড়ে নিয়েছিলাম চাঁদ। কেড়ে নিয়েছে তো লক্ষের বাগান, কেড়ে নিয়েছে তোমার সেই মহাকাল চাঁদ। এসব চন্না কি বললি যেন? একে একে 6খানা পুত্র সন্তান করেছে, একে একে 6খানা পুত্র সন্তান করেছিস। যে দেখ 6খানা পুত্র সমতুল্য হচ্ছে। তুল্য বলো কিন্তু পুজো দাও চাঁদ। আর যদি পুজো দাও তোমার সকল কিছু ফিরিয়ে দেবো চাঁদ। কি বললি? হ্যাঁ চাঁদ, সকল কিছু ফিরিয়ে পাবো? কোন আছে এমন কি তুই ফিরিয়ে দিবি বল? ফিরিয়ে দেবো একা 6 পুত্র চাঁদ। কি বললি? যে একে একে 6খানা পুত্র সন্তানকে কেড়ে দিয়েছে। চাঁদ, আজ বিধবা পুত্র বধূ রয়েছে মমরাজ প্রসাদে। ফিরিয়ে দিবি? আর কি ফিরিয়ে দিবি? ফিরিয়ে দেবো একা 14টি মা। ধন রক্তে পরিপূর্ণ করে চাঁদ। সত্যই তুই ফিরিয়ে দিবি? হ্যাঁ, ফিরিয়ে দিবি তো সেই ওই 14 টিকা। আর কি ফিরিয়ে দিব? ফিরিয়ে দেবো তোর সেই পূজাদন্তর মিত্র বর। মনে পড়ে মনে পড়ে ওই অজাদনকে মিত্র বর্গ ফিরিয়ে দিবি। আর কি দিবি বল? সকল কিছু ফিরিয়ে দেবো চাঁদ। শুধু পুষ্প দাও। সকল কিছু যদি ফিরিয়ে দিস তবে এই শুধুমাত্র একখানা পুষ্পের বিনিময়ে যদি ফিরিয়ে পাই কেন দেবো না? আমি দেবো পুষ্প জল। তবে ওইটি সুন্দর করে দেবীর প্রতি পদ্মাসনে বিরাজ হ। দুই নয়নে মেলে দেখি কত সুন্দর মানিয়েছে তোকে। দেবী দেখো দেখো কত সুন্দর মানিয়েছে। আজ কত সুন্দর সেই পদ্মাসনে বিরাজ হয়েছিস তুই। আজ যে সকল আশা আকাঙ্ক্ষা আজ যে তোর পূর্ণ হবে। ওগো বরযাত্রগণ, ও বাছিয়া আর সারা এর সুরের সুর নয়, আরতির সুর বাজাও। সুন্দর করে আরতি বাজাও, সকলের শাক বাজাও, উলু দাও। আমি যে মনসা পুজো করবো। বাজাও। জয় জয় মনসা দেবী জয়। এসে সকলে জয় দাও, শাক বাজাও। জয় জয় মনসা দেবী জয়। শাক বাজাও, উলু দাও। আনন্দ করো। ওরে পুষ্প, আজ চাবি দিই সেই নতুন দেবীর চরণে।
তবে গঙ্গা জলে পবিত্র করে নয়, এই গঙ্গা জলে পবিত্র নয়, আমার বুকে রয়েছে ভক্তি ধুতো, সেই ধুতো দিয়েও পবিত্র করে। মরিব, গলিব, পচিব, ওই রসা তলে যাব, তবু আমি মনসা না বুঝিব। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে সদাগর, সদাগর সদাগর, একবার করো মনসারি পূজা। ওরে ও সদাগর, আমার বাণী তোরে না বুঝিব আমি, শুনলে কালি আমার বাণী তোরে না বুঝিব আমি। ওরে ও আরে হায়, কানি রে তোর পুজোয় শত পদাঘা, কানি রে তোর পুজোয় শত পদাঘা। যারা করে আমার পূজা তাদের করি ধনী রাজা। ওরে ও সদাগর, যারা করে আমার পূজা তাদের করি ধনী রাজা। ওরে ও সদাগর, ও কি সদাগর সদাগর, একবার করো মনসারি পূজা। ওরে ও সদাগর, মা দুর্গা দেবীর চর আশীর্বাদে এত ধন, তোর ধনের নাহি প্রয়োজন। ও কানি রে তোর পুজোয় শত পদাঘা। তুমি মহা ভুল করতে চলেছো চাঁদ। আর তুমি আশীর্বাদে ভক্তের মনে ভুলে নি। হ্যাঁ। এই শিবদহিতা পদ্মাবতীর সঙ্গে করছো বাদুর সংবাদ, হ্যাঁ। তার প্রতিফল মহা ভয়ঙ্কর। যে হাতে বুঝি আমি ওই শঙ্কর ভবানী কখনো না পুজিব ওই দুষ্ট দুরাচারী কুচক্রী কানে। সেই হস্ত পুজো তুমি দেব সুরবারি, যাই হস্ত পুজো তুমি শক্ত করো। এক সাধারণ সিজুয়া বাসিনী, এক নাগিনী হয়ে নিজেকে দেবী বলিস, লজ্জা করে না তো? হ্যাঁ। দেবের সাথে বাদ করো না চাঁদ, মহা ভয়ঙ্কর। তুমি জানো না আমি জয়ন্ত অগ্নিশিখা। তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হস, আমি প্রবল বৃষ্টির ধারা নিভিয়ে দেব। আমি বিষাক্ত। তুই যদি বিষাক্ত হতে পারিস, আমি মহাশক্ত। শিবকন্যা পদ্মাবতী। তুই যদি শিবখণ্ড পদ্মাবতী হতে পারিস, আমি শিব পূজারে হরিশ্বর পুত্র চাঁদ সদাগর। কাঁদতে হবে চাঁদ। কি করে? তোমার একমাত্র বংশপ্রদীপ আমি নিভিয়ে দেবো। ওই দেখ সপ্তম তাল গর্ত করে নির্মাণ করেছি আমি অছিদ্র লোহবাসর ঘর। শুধু তাই নয়, সুতার সঞ্চার নেই পবনের গতে, সুতার সঞ্চার নেই পবনের গতে। সেই ঘরে থাকবে আমার পুত্রবধূ বেহুলা সতী।
তুমি জানো না চাঁদ, বললাম আমার নাক যদি আসে আকাশ পথ বইয়া, আকাশ, ওই আকাশ পথে যত নাগ পাঠাবি তুই রয়েছে আমার প্রহরী। ওই গরুর করবে সকল নাককে আমার নাক যদি আসে পাতাল পথ বইয়া, দেখ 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 রয়েছে রয়েছে আমার প্রহরী, আমার ভক্ত কুমিরিনী করবে তোর মতো নাগিনীকে এক ঝাম্প এক লাভে কর। তোমাকে দেখবো চাঁদ, যত নাগ পাঠাবি তুই স্থল পথে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত থাকবে, সকলের হস্তে তুলে দেব নেতাল যষ্টি। যত নাগ পাঠাবি তুই ওই বাসরের ধারে মারবে সকল নাগকে নিজ নিজ পাও। যাহার বিষয় তবে স্বর্গ মত পাতাল কাবে, নত হইছে স্বয়ং হলাম ঈশ্বর। টাকা দেখাও তুচ্ছ হেদায় প্রহর, কঠোরী প্রতিজ্ঞা করলাম চাঁদ, বন্যা কাঁদতে হবে তোমায়। বন্যা কত প্রতিজ্ঞা করবি তুই? লজ্জাবিহীন কুচক্রী নারে, কত লজ্জাই নেই। যদি সত্যই লজ্জা থাকতো তবে এই মূর্তের মানবের কাছে বেহায়া দাও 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 ভিক্ষে করতেছ। তোমাকে দেখবো চাঁদ, দেখ না, তোমাকে দেখবো। দেখ তোরে দেখবো রে বানিয়া, দেখ দেখ চাঁদি সদগ, কি দেখবি তুই? তোরে দেখবো রে বানিয়া, চাঁদি সদগ। তোরে দেখবো রে বানিয়া, চাঁদি সদগ। তোরে দেখবো রে বানিয়া, চাঁদি দেখ সদগ। দেখ বহু আশা করে চাঁদ করলি বাসর ঘর, বহু আশা করে চাঁদ করলি বাসর ঘর। সেই বাসুরে ধাক্কায় বসল লক্ষ্মী। যদি মম হস্তে থাকে মা ভবানী দেওয়া হেতাল দশে শত শত নাগিনী মারতে মারিবার নিজ তুমি কাঁদবে চাঁদ, আমি হাসবো তুমি কাঁদবে। করে এই অপমান হ্যাঁ? প্রতিশোধ দেবো চাঁদ, নে না, প্রতিশোধ দেবো, চিৎকার নয় নে নে প্রতিশোধ দেবো চাঁদ। নে না। ছাই আমার তোমাকে কাঁদতে হবে ওই, চাঁদ, ওই, শোন, তোমাকে পাতা বাজারে কাঁদতে হবে। সকল কিছু কেড়ে নিয়েছিলি, আমাকে কত অপমান করেছিলিস, একে একে ঝগড়া পুত্র করেছিস, করেছিস লক্ষ্যের বাগন, করেছিস মহাজ্ঞান মন্ত্র, করেছিস ওঝা ধরন করে, কিন্তু আমি নিজের পৌরসত্ব হারাইনি। যতদিন থাকবো ধরাই জানিস, কি চাঁদ? জানিস কি? যতদিন এই মর্তলাকে থাকবে চাঁদ বনে পাবি না তোর ওই রাঙা চরণের পুষ্প জল। এই! আমি কি জানিস, কি চাঁদ? পাবি শুধু ধিক্কার, না! লাঞ্ছনা, গঞ্জনা, এই হেতালে কঠোর প্রতিজ্ঞা করলাম, তোমাকে কাঁদতে হবে চাঁদ। তোমায় করলো এই শিবদহিতা পদ্মাবতী, আমি সম্পদ। ওই তোমাদের কাঁদতে হবে চাঁদ, তুমি কাঁদবে চাঁদ। শকুনের অভিশাপে আমি হাসবো, গরুর মৃত্যু হয় না। আমি হাসবো, তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে, আমি ভুল করেছি। তুমি কাঁদবে চাঁদ, হ্যাঁ তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবে, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, আমি আমি হাসবো, হাসছে, আমি হাসবো, তুই কাঁদবি, তুই যাবি না, তুই কাঁদবি চাঁদ, যাবি না এই পথে মাঝে। কাঁদবি। হেতাল মারিয়া তোর ভাঙিছিলাম কাকলি, হেতাল মারিয়া তোর ভাঙিয়েছে কাকলি। এইবার সন্মুখে যদি পাই বেটি পুজো দে চাঁদ, নিজেকে দেবী বলিস, পুজো দে, পুজো নেবে, পুজো দে, তবে তুই দাঁড়া, দেবি না, ওই সন্মুখে তুই দাঁড়াতে হবে। পুজো দেবো।
পুজোর বদলে আজ ওই তোর মস্তককে করবো চূর্ণ। নিজেকে দেবী বলে ওকে পর্যাপ্ত সকলে তোমরা সজাগ হও। জানি না ওই দুষ্ট দূরচারী কুচক্রি কানের চড় দূর হতে চেয়ে রয়েছে। জানি না আমার পুত্র সন্তানের অমঙ্গল হতে পারে, তাই এগিয়ে চলো। জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়। আপনারা যাবেন না, এখনই বিয়ে হবে। অপমান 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 অপমান, সেদিনের অপমানের কথা আমি আজ ভুলিনি। একদিন চাঁদ সওদাগরের ঘরে আমি ছিলাম একটা বেতনভুক্ত কর্মচারী। আমি মাকে ভালোবাসতাম, মা মনসাকে ভালোবাসতাম। তাই তো চাঁদ সওদাগরের অগোচরেই একদিন সেই প্রাসাদের এক কোণে আমি মা মনসার পূজা করছিলাম। ঠিক সেই সময় ওই চাঁদ সওদাগর আমায় দেখে ফেলে, আমায় মারতে মারতে আমাকে সেটি কুকুরের মতো দূর দূর করে প্রাসাদে তাড়িয়ে দিয়েছিল। সেদিনের অপমানের কথা আমি আজ ভুলে যাইনি। তাই তো লজ্জাহীনা অপমানে আমি সেদিন চম্পলা ছেড়ে চলে এসেছি। আর প্রতিজ্ঞা করেছি যদি কোনোদিন সময় পাই তাহলে সে অপমানের চরম প্রতিশোধ নেব আমি। মা মনসা, বলতে পারিস দেবী, বলতে পারিস এই এমন ভাবছো সেদিন আমার কি এমন অন্যায় করেছিলাম? তোর পূজা করা বুঝি অন্যায়, তাই না মা? তোকে ভালোবাসা বুঝি পাপ, তাই না মা? তাই যদি হয়, তোকে ভালোবেসে যদি অন্যায় হয়, তোকে ভালোবেসে যদি পাপ হয়, আমি জন্ম জন্মান্তর আমি সেই পাপই করব মা। কিন্তু তোকে ছেড়ে আমি অন্য কিছু চাই না মা। আমি একে হঠাৎ আমার দুই চোখ বুঝি আসছে কেন? আজ আমার দুই চোখে ঘুম আসছে কেন? আরে পারি না, বড় ঘুম পাচ্ছি আমার। না, আজ আমি একটু ঘুমিয়ে নেই, একটু বিশ্রাম করে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। না, ওই দুষ্ট দুরাচারটা সদাগর, তুমি আবারও তুমি ভুল করেছ। এই তো সে হরে সাধুর কুটিরে এসেছি আমি। কুটিরে এসে তাকে স্বপ্ন দিতে হবে। না, ওরে হরে সাধু, আজ আমি তোর কুটিরে ছুটে এসেছি। ওই তো সেই হাজার হাজার দুষ্কৃতী দল চলে আসছে তোর রাজ্যকে লুট করতে, কিন্তু আমি তোর মা হয়ে কিছু তো রক্ষা করতে পারছি না হরে সাধু। তাই তো আরই বিলম্ব না করে তুমি অবিলম্বে তুমি জাগো, জেগে তার সঙ্গে তুমি রণবদ্ধ হও। তোমার রাজ্যকে তুমি রক্ষা করো হরে সাধু, রক্ষা করো। আমি যে কিছুতেই তোমায় রক্ষা করতে পারলাম না হরে সাধু, আমি যে তোমায় কিছুতেও রক্ষা করতে পারলাম না। স্বপ্ন যোগে দেখা দিয়ে বললে হরাই সাধু, তোর রাজ্য দিয়ে দুর্বৃত্তে দল আসছে। কে হতে পারে সেই দুরাচার দুর্বৃত্ত আমার রাজ্য দিয়ে আসে? না, যেতে দেবো না। যেই হোক না কেন আমি বাধা দেব, আমি তার গতিরোধ করব, আমি তাকে বাধা দেব। জয় শিব শম্ভুর জয়, জয় পিতা ভালোবাসার জয়। এগিয়ে চলো, এগিয়ে চলো। দাঁড়াও, একই সাধু, আজ তুমি কেন পথ রুদ্ধ করে দাঁড়ালে? প্রথম আজ বলো। তার আগে জানতে চাই আমার রাজ্যের উপর দিয়ে তুমি যাবে, অথচ মানির মান দেবে না। তবে মানের মান দিতে পারি, তবে এই ধরনের মান দেব না আমি। দেবে না? তাই তুমি পথ থেকে সরে যাও, আমি এগিয়ে যাব।
আমি এগিয়ে যাব নিজের লক্ষ্যে। না, আমি দেখতে চাই, আমি দেখতে চাই কেমনই তুমি এগিয়ে যাও। চেয়ে দেখো, চেয়ে দেখো সাধু, পাহাড়ের নেই সৈন্য রয়েছে মম সঙ্গ। আজ তুমি একাকিনী এই পথ রুদ্ধ করেছ। সকল প্রজা যদি ছুটে যায় এই পথ হতে, তুমি যে ধুলোই মিশে যাবে। তোমার ওই দুর্বৃত্ত পর্বত আমি চুরমার করে দেব। অসম্ভব, তাই তোমায় দেখে বড় ময়া হয়। তুমি যদি ভালো চাও পথ হতে সরে যাও, আর যদি আরো ভালো চাও আবার সঙ্গ বরযাত্র চলো। কোথায়? ওই উজানি নগর। না, মানি না নিয়ে যতই তোমার দুর্ভেদ্য পর্বত সম সৈন্যদল থাকুক না কেন, মাতৃ আখ্যায় আমি অটল, আমি তোমায় যেতে দেব না। আজ তুমি যদি মাতৃ রক্ষায় অটল থাকো, হ্যাঁ, আমি যে সকলের কল্যাণ হেতু আমি অটল দাঁড়িয়ে থাকবো। তবে তুমি কি চাইছো বলো? আমি তোমায় ধরণীর মানে দেব না। দেবে না? আমিও তাহলে তোমায় যেতে দেব না। তবে তুমি কি চাইছো সাধু? আমি সেই মান, ধরণীর মান। আর যদি না দি তাহলে ফিরে যেতে হবে। আমি ফিরে যাব না নিজ দেশে, যাবো আমি এই পথ দিয়ে। বেশ, দেখি তাহলে তুমি। কেমন যাও আমি দেখতে চাই। আমি তোমার চলার গতি আমি স্তব্ধ করে দেব। বেশ, কি করো স্তব্ধ করে দাও মোড়ে, দেখবো সাধু। তবে প্রস্তুত হও, আজ প্রয়োজন হলে তোমার সঙ্গে রণ করব। জয় মা মনসা, জয় শিব শম্ভ। এসো। দাঁড়াও পিতা, এ তুমি কি করতে চলেছ? কেন বাবা? আজ হচ্ছে শুভ দিন। আজ এই বিবাহের দিনে আমি চাই না পিতা কারো রক্তক্ষরণ হোক। ধরণীকে মান জানালে ধরণীর যে সম্মান করা হয় পিতা, তাই ধরণীর পান গুয়া দিয়ে তাকে তার মান বাড়াও পিতা। দেখো দেখো রাজা, দেখো তোমার সন্তানের কাছে অনেক শিক্ষা নেওয়ার আছে তোমার। সত্য, আচ্ছা আমি ভুলে গেছিলাম। আমি যে বড় অভিমানী, তাই সঠিক পথে গিয়েছ খোকা। আমি দেব। তবে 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 বলতে পারো হে সাধু, আজ কি তোমার আত্মপরিচয়? মহারাজ, কি তোমার আত্মপরিচয়? আজ এই পথ রুদ্ধ করে দাঁড়ালে তুমি সাধারণ মানব নও, তুমি সাধারণ পুরুষ নও, তুমি হচ্ছ মহাবীর পুরুষ। তাই তো এই পথ রুদ্ধ করে দাঁড়াতে পারলে আমার চেয়ে এখানে বড় বাকুল হই। আমি মাতৃভক্ত সন্তান। মহারাজ, বলো না তোমার আত্মপরিচয়। আপনি আমায় শুনতে পারলেন না মহারাজ? মনে পড়ে বহুদিন আগের কথা, যেদিন আপনার চম্পলাই মনসা পূজা বন্ধ করেছিলেন। সেই দিন আপনার রাজ কর্মচারী, সামান্য বেতনভুক্ত কর্মচারী আমি সেই হরাই। ওরাই? হ্যাঁ মহারাজ। আজ আমি রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সেই মনসা চক্রের নাম উচ্চারণ করছিল তোমার মুখ হতে। হ্যাঁ, তাই এত সুন্দর তুমি রাজ্য গড়ে তুলেছ। আজ তুমি আমার কাছে মান চেয়েছিলে না? হ্যাঁ, এই নাও হরাই, এই নাও পানগুয়া। বেশ, এসো এসো না, একটি বার বড় বক্ষ বাজারে ছুটে এসো। মহারাজ, হ্যাঁ, একদিন যাকে কুকুরের মতো দৌড় দৌড় করে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিলেন, আজ আপনি সেই মাতৃভক্ত হরাইকে আপনি বুকের মাঝে আশ্রয় দেবেন মহারাজ। এসো বাবা, এসো মহারাজ, এসো মহারাজ, হরাই। বুকের মাঝে নয় মহারাজ, এই হরায় স্থান আপনার পদতলে। না হরাই না, আচ্ছা তুমি বীর পুরুষ হয়েছ বাবা। চেয়ে দেখো, চেয়ে দেখো, আজ আমার কনিষ্ঠ পুত্র
দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। ও তাই সঙ্গ চলো বরযাত্র ওই উজানি নগর। বেশ, চলো তাই যাব, চলো তাই যাব মহারাজ, তাই যাব। বেশ, আমরা সকলে মিলে যাব আপনার পশ্চাদে হ্যাঁ উজানি নগরে। বাজাও বাজিয়া কি চলো, চলো হরাই চলো। জয় জয় মহামায়া হর গৌরীর জয়, জয় মা মনসার জয়। জয়।